দেখুন ওরা কি করে, দেখুন। यूट्यूब पहले बटन ब्लॉगर वीडियो এই ফ্যানটি একটু সমস্যা হয়েছে, চলছে না কি করা যায় এইটার। এই যে ইউএসবি কেবলটা আছে না, এখান দিয়ে একদিন মোবাইল চার্জ দিয়েছিলাম, সে কি মোবাইল তো গরম হয়ে একদম হয়ে গেল। তারপর থেকে ইউএসবি চার্জ দেওয়া বাদ দিলাম, এইখান দিয়ে দেওয়া যায় চার্জার প্যান প্লাস ইউএসবি লাইটিং। হ্যাঁ,